Hello students, hello and welcome to KMUC online classroom. This is Priyasha Sharma, lecturer, Department of English. Students, I wish all of you good health, and the students, as you know, the world is going through a very vulnerable situation because of coronavirus, and all of our lifestyles become hampered for this deadly virus. Students, if you want to protect yourself and your family from this deadly virus, you have to wash your hand frequently and properly. So, and at the same time, you should not go outside of your home without any proper reason. So, come to our topic today. Students, this is my first class with you, actually first online class with you, and as you know, you are very young, that's why I will deliver my lecture both in English and Bangla. So let's start the class. Students, our topic is connectors or linkers or linking words. These are the synonymous words, and their functions are quite similar. Okay, now come to the point that what is connector. Actually, the word connector comes from the verb connect. What does connect means? কানেক্ট অর্থটা কি? কানেক্ট অর্থটা হচ্ছে সংযোগ করা, আর অপরদিকে কানেক্টর অর্থটা কি? সংযোজক বা সংযোজনকারী, আচ্ছা, বা যে সংযোগ স্থাপন করে থাকেন। আচ্ছা, যদি আমরা ইংরেজিতে বলতে চাই যে দ্য ওয়ার্ড কানেক্টর মিনস হুইচ কানেক্টস টু অর মোর থিংস টুগেদার, তার মানে হচ্ছে দুই বা ততোধিক জিনিসকে একসাথে সে সংযুক্ত করে। সাধারণত আমরা যেটা দেখতে পাই, এই যে আমাদের যে কানেক্টার্সগুলো আছে, কানেক্টার্সগুলো কিন্তু সাধারণত কনজাংশন, অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়ালগুলোই কিন্তু আমরা সাধারণত লিঙ্কার্স বা কানেক্টার্স হিসেবে ব্যবহার করি। তো আসো আমরা পরবর্তী আলোচনায় চলে যাই। আচ্ছা, একটা জিনিস যখন আমরা জানি, সেটা জানার আগে সবার আগে আমাদের কি জানতে হয় বলো তো? Yes, we have to know the definition of that particular topic, and now we are going to know the definition of connector. What is connector? Connector means which connect or joins the different elements of language like words, phrases, clause, sentences together. তার মানে হচ্ছে, আমি যদি বাংলায় বলি সেটা দাঁড়ায় যে কানেক্টর অর্থ মানে হচ্ছে যেটা হচ্ছে ভাষার বিভিন্ন উপকরণগুলোকে, ভাষা উপকরণগুলো কি কি? শব্দ আছে, শব্দগুচ্ছ, বাক্য, বাক্যাংশ, এইগুলোকে হচ্ছে সে হচ্ছে একসাথে সংযোগ স্থাপন করে, এটাই হচ্ছে তার কাজ। আর এই হচ্ছে আমাদের কানেক্টর, সে দুইটা জিনিসের মধ্যে, দুইটা ক্লজের মধ্যে সংযোগ স্থাপন করে থাকে বা দুইটা বাক্যের মধ্যে সংযোগ স্থাপন করে থাকে। আচ্ছা, চলে আসো পরবর্তী ধাপে। পরবর্তীতে আমরা জানবো যে একটা জিনিস কি শুধু জানলেই হবে? না, জানলেই হবে না বন্ধুরা, আমাদের সেটার তার হচ্ছে অপারেশন কি, তার কাজ কি, সেটাও আমাদের জানতে হবে। ইয়েস, ওয়াই ডু ইউজ কানেক্টার্স? আমরা কানেক্টর কেন ব্যবহার করি? ইন অর্ডার টু কানেক্ট অর লিঙ্ক অর জয়েন সেন্টেন্সেস টুগেদার। তার মানে হচ্ছে দুইটা ভিন্ন সেন্টেন্সকে একসাথে জোড়া দেওয়ার জন্য বা একসাথে সংযোগ স্থাপন করার জন্য আমরা কানেক্টরটা ব্যবহার করি। ক্লিয়ার স্টুডেন্টস? আচ্ছা, এবার আসো যে সব কিছুই তো জানলাম, এবার আমরা একটা এক্সাম্পল না জানলে আমরা কিভাবে বুঝবো যে আদৌ আমরা বুঝতে পেরেছি কিনা? হ্যাঁ, এখন আমরা এক্সাম্পলে চলে এসেছি। আচ্ছা, দেখো এখানে আমি কিছু সেন্টেন্স লিখেছি। ইউজ অফ কানেক্টার্স ডিপেন্ডস অন দ্য মিনিং অফ দ্য ক্লজেস অ্যান্ড সেন্টেন্সেস। তার মানে এটা বাংলায় দাঁড়ায়, সাধারণত সেন্টেন্স বা ক্লজের অর্থের উপর নির্ভর করে কোথায় কি কোন কানেক্টরটা বসবে।
তো আমরা যেহেতু জানি কানেক্টরের কিন্তু কোনো স্ট্রাকচার নেই, কোনো সূত্র নেই। যেমন আমরা টেন্স পড়তে যাই বা কমপ্লিটিং সেন্টেন্সেস পড়তে যাই, সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে তাদের কিন্তু একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে, একটা নির্দিষ্ট গঠন আছে, যেটাকে অবলম্বন করে আমরা একটা সেন্টেন্স তৈরি করতে পারি। কিন্তু এখানে আমাদের ওই রকম কোনো গঠন নেই, কোনো স্ট্রাকচার নেই। তাহলে আমরা কিভাবে বুঝবো, কিভাবে আমরা এটা তৈরি করব, কিভাবে বা এটাকে আমরা সলভ করব কিভাবে? হাউ ক্যান উই সলভ দ্য কানেক্টরস ইন এক্সামিনেশন? তাহলে ব্যাপারটা হচ্ছে, প্রথমে তোমার যেটা করতে হবে, সেন্টেন্সের অর্থটা ভালো করে বুঝতে হবে। আচ্ছা আসো আমরা আস্তে আস্তে বুঝি, সব একবারে না। যেমন এক্সাম্পলে দেখো, আমি দুইটা সেন্টেন্স লিখেছি। নাম্বার 1-এ লিখেছি রানা ট্রাইড হার্ড, যেটার অর্থ হচ্ছে রানা কঠোর চেষ্টা করেছিল। দ্বিতীয় লাইনটা হচ্ছে হি কুড নট সাকসিড, তার মানে হচ্ছে সে সফলতা অর্জন করতে পারেনি বা সফল হতে পারেনি, সে সফল হতে পারেনি। তার মানে দেখো এখানে আমরা জানি যে কেউ কঠোর পরিশ্রম করলে স্বভাবতই সে সফল হয়, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ উল্টো কথা। সে হচ্ছে করেছে, কঠোর পরিশ্রম করেছে, কিন্তু সে সফলতা অর্জন করতে পারেনি। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা এই দুইটা সেন্টেন্সকে একসাথে কানেক্ট করব। তাহলে কিভাবে কানেক্ট করব? দেখো আমরা এটার নিয়মটা জেনে নেই। দেখো আমি নিচে লিখেছি সুন্দর করে, if we try to join these sentences together, we have to use a connector here. Before use a connector, we have to understand the meaning and nature of these two sentences. তার মানে আমরা যখন দুইটা সেন্টেন্সকে একসাথে সংযোগ করতে চাইবো, তখন আমাদের একটা কানেক্টরের প্রয়োজন হবে, মানে একটা সংযোজকের প্রয়োজন হবে। অ্যান্ড বিফোর ইউজ আ কানেক্টর, উই হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্য মিনিং অ্যান্ড নেচার অফ দিস টু সেন্টেন্সেস। তার মানে প্রথমে আমি ধরেই একটা কানেক্টর ব্যবহার করে ফেলবো, তাতে হয়ে যাবে না। না বন্ধুরা, শিক্ষার্থীরা, তা হবে না। আমাদের প্রথমেই দুইটা সেন্টেন্সের অর্থ বুঝতে হবে এবং তাদের ধরন বুঝতে হবে, তারপর আমরা কানেক্টর ব্যবহার করব। আচ্ছা, হিয়ার উই ফাইন্ড কন্ট্রাস্টিং মিনিং অফ দিস টু সেন্টেন্সেস। আমরা এখানে কি পাই? যে দুইটা সেন্টেন্সের বিপরীত ধর্মী অর্থ আমরা দেখতে পাই। কেন আমি বললাম বিপরীত ধর্মী? কারণ সাধারণত আমরা নীতিবাক্যে শুনে এসেছি যে পরিশ্রম করে সে সফল হয়, কিন্তু এখানে আমরা দেখতে পেলাম সে কঠোর পরিশ্রম করেছিল, কিন্তু সে কিন্তু সফলতা অর্জন করতে পারেনি। তাই আমরা এখানে এটাকে আমরা কন্ট্রাস্টিং বলেছি বা বিপরীত বা বৈসাদৃশ্যমূলক বলেছি। তো সেজন্য আমরা এখানে ব্যবহারও করব ঠিক কন্ট্রাস্টিং একটা কানেক্টর। তো কন্ট্রাস্টিং কানেক্টরগুলো কি কি সেটা আমাদের একটু জানতে হবে। দেখো, দ্যাটস ওয়াই উই উইল ইউজ হিয়ার কন্ট্রাস্ট কানেক্টরস লাইক বাট, দো, অলদো, এটসেট্রা। এখানে আমাদের কন্ট্রাস্ট কানেক্টর ব্যবহার করতে হবে। কন্ট্রাস্ট কানেক্টরের কয়েকটা উদাহরণ আমি এখানে লিখেছি, যেমন বাট অর্থ কি? কিন্তু। দো, অলদো অর্থ যদিও। তো এখানে সো আফটার ইউজিং দ্য কন্ট্রাস্ট কানেক্টর, দ্য ফুল সেন্টেন্স উইল বি লাইক দিস, যে রানা ট্রাইড হার্ড বাট হি কুড নট সাকসিডেড। খেয়াল করবে, এই যে লাল রং দিয়ে আমি এখানে মার্কিং করে রেখেছি, এগুলোই কিন্তু আমাদের কানেক্টর। এখানে আমি কানেক্টর ব্যবহার করেছি বাট। তার মানে হচ্ছে রানা কঠোর পরিশ্রম করেছিল, কিন্তু সে সফলতা অর্জন করতে পারেনি বা সে সফল হতে পারেনি। আচ্ছা, তো এখানে দেখো, এখানে কিন্তু আমি দো বা অলদো আমি ব্যবহার করতে পারতাম। তার মানে হচ্ছে একটা সেন্টেন্সে একাধিক কানেক্টর ব্যবহার, মানে শুধু যে এখানে বাটে ব্যবহার হবে তা না, এখানে অন্য একটা কানেক্টরও ব্যবহার হতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে যাতে অর্থের কিংবা ভাবের কোনো ভিন্নতা না আসে। তো এখানে আমি অর্থের বা ভাবের ভিন্নতা না এনে কিভাবে এটা আমি করতে পারতাম? এইভাবে দেখো, দো অর অলদো রানা ট্রাইড হার্ড, হি কুড নট সাকসিড। তার মানে যদিও সে কঠোর পরিশ্রম করেছিল, সে সফলতা পায়নি, সে সফল হয়নি। ঠিক আছে? তো দেখো, এখানে দুইটা ভিন্ন ধর্মী সেন্টেন্সকে আমরা এখানে সংযোগ স্থাপন করলাম বাট দিয়ে বা দো অলদো দিয়েও করতে পারতাম। তো দেখো, নিচে আমি আরও কিছু কানেক্টরের উদাহরণ দিয়েছি।
যে কানেক্টর, কয়েকটা কানেক্টর উদাহরণ দিয়েছি। এগুলো কিন্তু মানে কোনো ক্লাসিফাই, এখানে কিন্তু আমি তাদেরকে বলি নাই যে তারা কন্ট্রাস্টিং কানেক্টর। এটা আমি নর্মালি যত কানেক্টর আছে সবগুলো থেকে একটা দুইটা করে নিয়ে লিখেছি। দেখো, ফর, অ্যাজ লং অ্যাজ, ফার্স্টলি, সিন্স, ইনফ্যাক্ট, লাস্টলি, সো দ্যাট, এটসেট্রা, এই সবগুলোই কিন্তু কানেক্টর। আমরা এদের ব্যবহারও পরবর্তী সময় দেখতে পাবো। আসো পরবর্তী পোর্শনে আসো। আচ্ছা, আমাদের বোঝার সুবিধার্থে এখানে আমি কানেক্টরগুলোকে কয়েকটা শিরোনামে ভাগ করে নিয়েছি। শিরোনামগুলো কি কি দেখো, টাইম অ্যান্ড স্পেস কানেক্টার্স, তার মানে স্থান ও সময় সূচক সংযোজক। রিজন কানেক্টার্স মানে হচ্ছে কারণ সূচক। রেজাল্ট কানেক্টার্স মানে ফলাফল সূচক। পারপাস কানেক্টর মানে হচ্ছে উদ্দেশ্য সূচক সংযোজক। আচ্ছা, কন্ডিশন কানেক্টর বা কন্ডিশনাল কানেক্টার্স হচ্ছে শর্ত সাপেক্ষ সংযোজক। আচ্ছা, কন্ট্রাস্ট কানেক্টার্স বৈসাদৃশ্যমূলক সংযোজক। কনক্লুডিং কানেক্টার্স সমাপ্তি সূচক সংযোজক। এরপরেও আরও কিছু আছে যেগুলো আমরা আলোচনা করব, এই জন্য আমি লিখে রেখেছি আদার্স। তো আসো পরবর্তী স্লাইডে আমরা চলে যাই। পরবর্তী স্লাইডে দেখো আমরা আলোচনা এখানে করতে যাচ্ছি টাইম অ্যান্ড স্পেস কানেক্টার্স নিয়ে। টাইম অ্যান্ড স্পেস কি? টাইম মানে হচ্ছে সময়, স্পেস মানে হচ্ছে স্থান। তার মানে যে কানেক্টরগুলো আমাদের সময় এবং স্থান নির্দেশ করে সেগুলোকেই আমরা সাধারণত টাইম অ্যান্ড স্পেস কানেক্টার্স হিসেবে চিনব। এখানে দেখো টাইম অ্যান্ড স্পেস কানেক্টার্সের আমি কয়েকটা উদাহরণ এখানে লিখে দিয়েছি। আমি একটু তোমাদেরকে ইন্টারাপ্ট করি এখানে, যে তোমাদের কিন্তু কানেক্টরগুলোর অর্থ সবার আগে জানতে হবে। হয়তো এখানে সময়ের অভাবে বা সময় কম বলে আমি হয়তো সবগুলোর অর্থ বা সবগুলোর দিয়ে আমি উদাহরণ তৈরি করে এখানে বলতে পারবো না, কিন্তু যতদূর সম্ভব আমি এইগুলোর মানে কানেক্টরগুলোর অর্থ বলে দেওয়ার চেষ্টা করব। আর যেগুলো বলবো না তোমরা ডিকশনারি থেকে কানেক্টরগুলোর অর্থগুলো বের করে নেবে। যখন তোমরা অর্থটা জানবে তখনই তোমরা বুঝতে পারবে মূলত যে কোথায় কোন কানেক্টরটা ব্যবহার করতে হবে। এটাই কিন্তু কানেক্টরের মূল সূত্র, ঠিক আছে? এটাই কানেক্টরের, যদি কোনো সূত্র বলে থাকি এটাই হচ্ছে সূত্র। সূত্রগুলো কি কি তাহলে? প্রথমে আমার সেন্টেন্সের অর্থগুলো ভালো করে বুঝতে হবে। দ্বিতীয়ত সব কানেক্টরের অর্থ আমার জানা থাকতে হবে, তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় কি কানেক্টর ব্যবহার হতে পারে। এটাই একমাত্র রাস্তা। এখানে কিন্তু তোমার জন্য বা আমার জন্য কিন্তু আকাশ থেকে কোনো বাণী আসবে না যে কানেক্টরের জন্য নতুন কোনো সূত্র আবিষ্কার হয়েছে, এরকম কিছুই হবে না। এখানে তোমাকে নিজের বুদ্ধি দিয়ে তাদের ব্যবহার কোথায় হবে সেটা খুঁজে বের করতে হবে। সেজন্য তোমাকে এটার অর্থগুলো জেনে নিতে হবে। বুঝতে পেরেছ সোনারা? আচ্ছা, এবার দেখো হোয়েন অর্থ কি? এটা আমরা যখনও হয়, আবার কখনো কখনো অর্থ বুঝে, সেন্টেন্সের অর্থ বুঝে কখনো হয়। টিল আনটিল মানে কি? টিল আনটিল অর্থ হচ্ছে পর্যন্ত, ঠিক আছে? অ্যাট দ্যাট টাইম সে সময়। দেয়ার অর্থ সেখানে, হোয়ার কোথায়। অ্যাজ অর্থ যেমন অ্যাজেরও বিভিন্ন অর্থ আছে, মতো আছে, ন্যায় আছে। এটা হচ্ছে যখন যেখানে তার সেন্টেন্সের ব্যবহার অনুযায়ী তার অর্থটা আমরা নিরূপণ করব। ওয়াইল অর্থ যখন, বিফোর পূর্বে, আফটার পরে। সিন্স থেকে, সিন্স অর্থ থেকে, যেমন আমরা বলি না সিন্স 1971, তার মানে 1971 সাল থেকে। আচ্ছা, অ্যাজ সুন এজ দ্রুততার সাথে, সামটাইমস মাঝে মাঝে, অ্যাট প্রেজেন্ট বর্তমানে, রিসেন্টলি সম্প্রতি, নাও এখন, দেন পরে, তারপরে, আফটারওয়ার্ডসও পরে, তারপরে কিংবা ভবিষ্যতে বোঝায়। ফার্স্টলি প্রথমত, ওয়ান্স একদা, ফার্স্ট টাইম প্রথমবার, সেকেন্ড টাইম দ্বিতীয়ত, ঠিক আছে? নো সুনার হ্যাড দ্যান এটসেট্রা। তার মানে হচ্ছে নো সুনার হ্যাড দ্যান, এটার অর্থটা কি হয়? যে একটা কোনো কাজ হতে না হতে আরেকটা কাজ শুরু হয়ে যাওয়া। সাধারণত এরকম অর্থ বোঝাতেই কিন্তু এই ধরনের স্ট্রাকচারগুলো ব্যবহার হয়, নো সুনার হ্যাড দ্যান, ঠিক আছে? এবার দেখো আমি কয়েকটা এক্সাম্পল এখানে তোমাদের জন্য দিয়েছি। এক্সাম্পলগুলো কি কি?
সব এক্সাম্পল আমি দিতে পারিনি, যে এক্সাম্পলগুলো আমি দিইনি সেগুলো তোমরা বাসায় তোমাদের জন্য হোমওয়ার্ক কলেজ খুললে আমাকে করে দেখাবে, ঠিক আছে? আচ্ছা দেখো, আমি প্রথমেই লিখেছি when it is morning farmers go to the field, তার মানে যখন সকাল বা যখন এটা সকাল তখন হচ্ছে কৃষকরা মাঠে যায়। এখানে দেখো when দিয়ে কিন্তু একটা সময়কে বোঝাচ্ছে, যখন দিয়ে একটা সময়কে বোঝাচ্ছে, আর এই জন্যই কিন্তু এটাকে আমরা টাইম অ্যান্ড স্পেস কানেক্টরের মধ্যে নিয়েছি। তো এখানে আমরা when কেন ব্যবহার করলাম? এখানে কি অন্য কানেক্টর ব্যবহার হতে পারতো? হ্যাঁ পারতো, যদি অর্থের পরিবর্তন না হতো। অর্থের পরিবর্তন হলে কিন্তু অন্য কানেক্টর ব্যবহার করা যাবে না। তো এখানে একটু ভেবে চিন্তে তোমার কানেক্টরগুলো ব্যবহার করতে হবে। পরবর্তীটা দেখো, আই উইল ওয়েট হিয়ার টিল অর আনটিল শি কামস ব্যাক, এখানেও একটা সময়কে বোঝাচ্ছে। আমি এখানে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত সে ফিরে আসে। তো এখানে সে ফিরে আসবে যখন, ততক্ষণ পর্যন্ত সে এখানে থাকবে, একটা সময়কে নির্দেশ করছে। তো দেখো এর পরবর্তী সময় দেখো, তোমরা চাইলে এই এক্সাম্পলগুলো নোট করে নিতে পারো। আমি সবগুলো এখানে ক্লাসের স্বল্প সময়ের জন্য আমি সবগুলো পড়তে পারছি না, তোমরা পড়ে নেবে। আমি নিচের একটা উদাহরণ এখানে পড়ব। দেখো যে স্থানটা কিভাবে সে নির্দেশ করে, কানেক্টরটা স্থানও কিভাবে নির্দেশ করে। ঢাকা ইজ আ সিটি ওয়্যার আই স্টাডিড, বলছে ঢাকা হচ্ছে সেই শহর যেখানে আমি পড়াশোনা করেছিলাম। তো এখানে ওয়্যার দিয়ে কি বোঝাচ্ছে? যেখানে বোঝাচ্ছে, একটা স্থানের কথা বুঝিয়েছে। তো এটাও একটা কানেক্টর, ঠিক আছে? এই কানেক্টরগুলো তোমরা একটু মুখস্থ করে রাখবে এবং একই সাথে কানেক্টরগুলো তোমরা অর্থ লিখে রাখবে। আমি আবারও বলছি, অর্থ জানা ছাড়া কানেক্টরের ব্যবহার তোমরা বাস্তব ক্ষেত্রে করতে পারবে না, ঠিক আছে? আসো পরবর্তীতে, রিজন কানেক্টরস, তার মানে হচ্ছে কারণসূচক যে সংযোজক আছে সেটা, যেই কানেক্টরগুলো কোনো কারণ নির্দেশ করে সেগুলোই হচ্ছে রিজন কানেক্টরস। তো দেখো এখানে রিজন কানেক্টরস কি আছে? বিকজ আছে, ফর আছে, বিকজ অফ আছে, দেয়ারফর, সো, সাচ, অ্যাজ আ রেজাল্ট, ডিউ টু, সিন্স, অ্যাজ, এটসেট্রা। তোমাদের হয়তো মনে প্রশ্ন থাকতে পারে যে কিছু কিছু কানেক্টর আছে বিভিন্ন জায়গায়, যেমন অ্যাজ আমরা দেখেছি, অ্যাজকে আমরা টাইম অ্যান্ড স্পেসেও দেখেছি, আবার এখানেও দেখছি, আবার পরেও হয়তো দেখব। তো এটাতে কোনো মাথা ঘোলানোর কিছু নাই, ব্যবহারের উপরে এটা ডিপেন্ড করে। আচ্ছা, তো দেখো বিকজ অর্থ কি? কারণ যে নির্দেশ করে সেটা আমরা কিভাবে বুঝব? বিকজ অর্থ কি? বিকজ অর্থ কারণ, ফর জন্য, বিকজ অফ কারণে। তো এইভাবে দেখো ডিউ টু অর্থ কি? ডিউ টু অর্থ কারণে, দেয়ারফর সুতরাং বা অতএব, সো সুতরাং বা তাই, সাচ যেহেতু, বা অ্যাজ আ রেজাল্ট ফলশ্রুতিতে, সিন্সের অর্থ কিন্তু এখানে একটু ভিন্ন। যেখানে আমি একটা উদাহরণ লিখেছি, সেই উদাহরণটা পড়লে বুঝতে পারবে সিন্সের অর্থটা এখানে কিছুটা একটু ভিন্ন আছে, অ্যাজ, এটসেট্রা। আচ্ছা দেখো আমি একটা উদাহরণ প্রথমে পড়ব। দেখো, হি কুড নট কন্টিনিউ হিজ স্টাডি ডিউ টু পভার্টি। এটার অর্থটা কি দাঁড়ায়? যে সে তার পড়াশোনা চালিয়ে যেতে পারেনি তার অভাবের জন্য, অভাবের কারণে। ডিউ টুর জন্য, ডিউ টু মানে হচ্ছে কারণে। এখানে তোমাদের মনে কি প্রশ্নটা জাগে যে ডিউ টু জায়গায় কি অন্য কিছু আমি ব্যবহার করতে পারতাম? অবশ্যই পারতাম, যদি অর্থর পরিবর্তন না হয়। যেমন আমি একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিই, এখানে আমি এভাবেও করতে পারতাম, বিকজ অফ হিজ পভার্টি হি কুড নট কন্টিনিউ হিজ স্টাডি। এভাবেও আমি করতে পারতাম, সেন্টেন্সটা এভাবেও হতো। তার মানে অর্থটা ঠিক থাকলেই হতো। তো অর্থটা ঠিক রাখতে গেলে আমাদের কি বুঝতে হবে? কানেক্টরের অর্থও বুঝতে হবে, সে সেন্টেন্সের অর্থও বুঝতে হবে। আমি বারবার জোর দিচ্ছি এই ব্যাপারটার উপরে। আচ্ছা, এছাড়া কিন্তু কানেক্টরের কোনো সূত্র নেই, ঠিক আছে? আচ্ছা, এবার আসো পরবর্তীতে। দেখো, হি কুড নট অ্যাটেন্ড দ্য ক্লাস সিন্স হি ওয়াজ সিক। তার মানে হচ্ছে
সে ক্লাসটা অ্যাটেন্ড করতে পারেনি, কারণ হচ্ছে কি হি ওয়াজ সিক, যেহেতু সে অসুস্থ ছিল। এখানে কিন্তু যেহেতু বোঝাচ্ছে, সিন্সটা যেহেতু বোঝাচ্ছে, তার মানে সে ক্লাসে উপস্থিত থাকতে পারেনি যেহেতু সে অসুস্থ ছিল। তার মানে তার অসুস্থতার জন্য সে এখানে উপস্থিত হতে পারেনি। তো দেখো এখানে কিন্তু একটা কারণ বোঝাচ্ছে যে সে কেন উপস্থিত হতে পারেনি, কারণটা হচ্ছে তার অসুস্থতার কারণে সে উপস্থিত হতে পারেনি। তো এই জন্য সিন্স কানেক্টরটাও এখানে একটা রিজন কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়েছে। এখানে আরও যে সেন্টেন্সগুলো আছে সেগুলো তোমরা একটু লিখে নিতে পারো পজ করে। আমি পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। পারপাস কানেক্টার্স, তার মানে পারপাস অর্থ কি উদ্দেশ্য, তাহলে উদ্দেশ্য সূচক সংযোজক বা কানেক্টার্স। তার মানে হচ্ছে যে কানেক্টারগুলো সাধারণত কোনো কিছু উদ্দেশ্যকে মানে বোঝায় বা নির্দেশ করে সেগুলোই হচ্ছে পারপাস কানেক্টার্স। আচ্ছা, এগুলো কি কি আছে? সো দ্যাট, ইন অর্ডার দ্যাট, সো ডট ডট দ্যাট এটসেট্রা, এগুলো সব হচ্ছে আমাদের পারপাস কানেক্টার্স। আচ্ছা, তো দেখো উদাহরণ দেখো, উদাহরণ দেখলে তুমি বুঝতে পারবে। উই ইট সো দ্যাট উই ক্যান লিভ। এখানে সো দ্যাট অর্থটা কি? যাতে, বা যাতে, সো দ্যাট উই ইট সো দ্যাট উই ক্যান লিভ, আমরা খাই বা খাদ্য গ্রহণ করি যাতে আমরা বেঁচে থাকি। তোমাকে যদি আমি জিজ্ঞেস করি তুমি যে খাবার গ্রহণ করো তার উদ্দেশ্য কি, তোমার উত্তরটা হবে বেঁচে থাকি, যাতে আমরা বেঁচে থাকি। তো এখানে সো দ্যাটটা হচ্ছে একটা পারপাস বা একটা উদ্দেশ্য বোঝাচ্ছে। তো এই সেন্টেন্সে খাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে জীবন বাঁচিয়ে রাখার জন্য। তো এই জন্য এটাকে আমি পারপাস কানেক্টর নাম দিয়েছি। তো দেখো, আই রিড ইন অর্ডার দ্যাট আই ক্যান পাস দ্য এক্সামিনেশন। আই রিড ইন অর্ডার দ্যাট আই ক্যান পাস দ্য এক্সামিনেশন, তার মানে আমি পড়াশোনা করি যাতে আমি পরীক্ষায় পাশ করতে পারি। তো এটাও অনেকটা সেম অর্থ, একটা উদ্দেশ্য বোঝাচ্ছে। ঠিক আছে, এবার আসো কন্ডিশন কানেক্টার্স। কন্ডিশন অর্থ কি বলতো? জানা আছে তো সবার, শর্ত। তাহলে এখানে শর্ত সাপেক্ষ কিছু কানেক্টর আমাদের নির্দেশনা দেবে, যেমন এটাকে কন্ডিশনাল কানেক্টার্সও আমরা বলতে পারতাম। তো যে কানেক্টরগুলো শর্ত নির্দেশ করে সেগুলোই হচ্ছে কন্ডিশন কানেক্টার্স। তো এখানে দেখো কি কি আছে এখানে কানেক্টার্সগুলো। ইফ, হোয়াট এভার, অ্যাজ লং এজ, ওয়েন এভার, ইভেন ইফ, ইন কেস, প্রোভাইডেড, টিল, আনটিল, এটসেট্রা। দেখো টিল আনটিল কিন্তু এখানেও ব্যবহার হয়েছে, কিন্তু অর্থটা বুঝে নিতে হবে। আচ্ছা, প্রথম উদাহরণে দেখো, ইফ আই এম সিক আই উইল গো টু দ্য ডক্টর। ইফ অর্থ কি এবার বলো তো? ইফ অর্থ হচ্ছে যদি, বলছে যদি আমি অসুস্থ হই তাহলে আমি ডাক্তারের কাছে যাব। তার মানে এখানে সে একটা শর্ত দিয়ে দিয়েছে। শর্তটা কি? আমরা তো শর্তটা হচ্ছে যদি সে অসুস্থ হয় বা যদি আমি অসুস্থ হই তাহলেই ডাক্তারের কাছে যাব, না হলে আমি যাব না। তো এখানে আমরা অনেক সময় বলি না, যদি তুমি ইফ ইউ কাম আই উইল গো, তার মানে যদি তুমি আসো তাইলেই আমি যাব। এরকম কিছু শর্ত তো আমরা অনেক সময় বন্ধুদের সাথে দেই, তাই না? তো সেই ক্ষেত্রে দেখো এগুলো হচ্ছে শর্ত। তো শর্তের ক্ষেত্রে আমরা এখানে ইফ কানেক্টর হিসেবে ব্যবহার করেছি। দুইটা সেন্টেন্স আলাদা আলাদা। কি কি? আই এম সিক, আর একটা সেন্টেন্স হচ্ছে আই উইল গো টু দ্য ডক্টর। এই দুইটা সেন্টেন্স আমি দুইটা আলাদা সেন্টেন্সকে আমি একত্রিত করেছি ইফ দিয়ে। ইফ আই এম সিক আই উইল গো টু দ্য ডক্টর। তো এখানে তুমি কিভাবে বুঝবে যে এখানে ইফ দিতে হবে, অন্য কিছু না? কারণ তোমার সেন্টেন্সটা পড়ে তার ভাবটা বুঝে নিতে হবে যে এখানে কি বোঝাতে চেয়েছে বা কি বলতে চাচ্ছে। যেমন এখানে দেখো, আই এম সিক আই উইল গো টু দ্য ডক্টর, এক জায়গায় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর এক জায়গায় হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সের কথা বলা আছে। তো সেজন্য আমাদের বুঝতে হবে যে এখানে নিশ্চয়ই একটা শর্ত আসবে,
আর শর্তটা হচ্ছে আমার এখানে ইফ, যদি আমি অসুস্থ হই তাহলেই আমি ডক্টরের কাছে যাব, মানে ভবিষ্যৎ। আচ্ছা, তারপরে দেখো এখানে আরও উদাহরণ আছে, তোমরা এগুলো খাতায় একটু নোট করে নেবে। যেমন আই টোল্ড হার এভরিথিং অ্যাবাউট মাই পাস্ট ইন কেস শি মিসআন্ডারস্টুড মি। তার মানে হচ্ছে আমি আমার অতীত সম্পর্কে সব কিছু তাকে বলেছিলাম যাতে সে আমাকে যদি সে আমাকে আবার ভুল বুঝে। তার মানে হচ্ছে যদি যাতে সে ওই লোকটা ভুল না বুঝে, সেজন্য সে তার জীবনের সব অতীত বলে নিয়েছে। এটাও একটা শর্ত, যাতে ভুল না বুঝে সেজন্য সে তার জীবনের অতীতটা সে তাকে বলেছে। আচ্ছা, তারপরে আসো কন্ট্রাস্ট কানেক্টার্স। এগুলো কি কি? বাট, দো, অলদো, ডিসপাইট, ইনস্পাইট, ইয়েট, অন দ্য আদার হ্যান্ড, অন কন্ট্রারি, এটসেট্রা। দেখো এখানে তোমরা এগুলোর অর্থ, অনেকগুলোর অর্থই জানো। ডিসপাইট আর ইনস্পাইটের অর্থ, ইনস্পাইট অফের অর্থ অনেকটা একই। সত্ত্বেও, আমরা বলি না এটা সত্ত্বেও, অসুস্থ থাকা সত্ত্বেও আমি কলেজে গেছি, এরকম অর্থ ব্যবহার করে। আর অন দ্য কন্ট্রারি মানে হচ্ছে বিপরীতভাবে। অন দ্য আদার হ্যান্ড তো আমরা জানি যে অন্যদিকে। আচ্ছা দেখো, আমরা উদাহরণটা জানি কন্ট্রাস্ট কেন বলেছি। দেখো এখানে দুইটা সেন্টেন্স কি কি, এটা আগে আমরা খেয়াল করি। ইট ওয়াজ রেইনিং, আর একটা সেন্টেন্স হচ্ছে আই ওয়েন্ট টু কলেজ। দুইটা সেন্টেন্স, তার মানে বৃষ্টি হচ্ছিল এবং আমি কলেজেও গিয়েছিলাম। তার মানে সাধারণত এটাকে আমি কন্ট্রাস্টিং কেন বললাম? কারণ সাধারণত বৃষ্টি আসলে তো আমরা সাধারণত উই ডোন্ট ওয়ান্ট টু গো আউটসাইড, আমরা সাধারণত ঘরের বাইরে যেতে চাই না। সেই ক্ষেত্রে এখানে বৃষ্টি আসা সত্ত্বেও সে বাইরে গেছে। তো এই জন্য দো ইট ওয়াজ রেইনিং আই ওয়েন্ট টু কলেজ, যদিও বৃষ্টি হচ্ছিল আমি কলেজে গিয়েছিলাম। তো এই জন্য একটা বিপরীত আইডিয়া যেহেতু দিয়েছে, এর জন্য আমি এখানে একটা কন্ট্রাস্ট কানেক্টর ব্যবহার করেছি, দো, যদিও। যদিও দিয়ে আমরা কি বুঝি? যে যদিও দিয়েও আমরা এটাই বুঝি যে এটা হওয়ার কথা ছিল না, তারপরও এটা হয়েছে, তাই না? আচ্ছা, ইনস্পাইট অফ মাই সিকনেস আই কন্টিনিউড দ্য ক্লাস। এখন ধরো আমি যদি অসুস্থ হয়ে পড়ে, আমি এখন কি বলবো? যে স্টুডেন্টস, আই এম ফিলিং ব্যাড, আই ওয়ান্ট টু স্টপ মাই ক্লাস হিয়ার টুডে, এটাই তো আমি বলবো। কিন্তু এখানে বিপরীত একটা ধারণা দিয়েছে, সেটা কি? ইনস্পাইট অফ মাই সিকনেস, যে আমার অসুস্থতা সত্ত্বেও আই কন্টিনিউড দ্য ক্লাস, আমি ক্লাসটা চালিয়ে গিয়েছিলাম। তো যে জায়গায় আমার ক্লাস বন্ধ করে দেওয়ার কথা ছিল সেখানে আমি ক্লাস চালিয়ে গিয়েছি, সেজন্য এটা হচ্ছে বিপরীত একটা আইডিয়া। আর এখানে সত্ত্বেও আমরা, বা ইনস্পাইট অফ অর্থ হচ্ছে সত্ত্বেও। সত্ত্বেও কেন ব্যবহার করেছি? যে জিনিসটা হওয়ার কথা ছিল না সেই জিনিসটা হয়েছে, সেজন্য আমরা সত্ত্বেও দিয়েছি। আচ্ছা, এবার খেয়াল করো, এখানে আমি ডিসপাইটও দিতে পারতাম। ডিসপাইট মাই সিকনেস আই কন্টিনিউড দ্য ক্লাস। তার মানে অনেক কানেক্টরই ব্যবহার করা যাবে যদি অর্থের হেরফের না হয়, ভাবের উল্টাপাল্টা না হয়। আচ্ছা, এখানে আরেকটা উদাহরণ দেখো লাস্টে, আই উইল অলওয়েজ হেল্প হিম অন কন্ট্রারি অর অন দ্য আদার হ্যান্ড হি হেটস মি। তার মানে আই অলওয়েজ হেল্প হিম মানে আমি তাকে সবসময় সাহায্য করি, অন কন্ট্রারি বিপরীতভাবে। আবার অন দ্য আদার হ্যান্ড অর্থ কি? যে অন্যদিকে। তার মানে দুইটাই কিন্তু বিপরীত একটা ধারণা আসবে, সেটারই একটা ইঙ্গিত দিচ্ছে। হি হেটস মি, আমি তাকে হেল্প করি কিন্তু সে আমাকে ঘৃণা করে, ঠিক আছে? তো এখানে আমি বাটও ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি এখানে দিয়েছি অন কন্ট্রারিও দেয়া যাবে, অন দ্য আদার হ্যান্ডও দেয়া যাবে। আচ্ছা, এবার আসো পরের স্লাইডে, কনক্লুডিং কানেক্টার্স, সমাপ্তিসূচক কানেক্টার্স বা সংযোজক। সেগুলো কোনগুলো? ইন ব্রিফ, ইন শর্ট, টু সাম আপ, ইন টোটাল, এটসেট্রা। ইন ব্রিফ মানে সংক্ষেপে, ইন শর্টও সংক্ষেপে বা এক কথায়, টু সাম আপ যদি সাম আপ মানে যদি সবটা একসাথে বলা যায়, ইন টোটাল, এবং সেটা হচ্ছে সামগ্রিকভাবে বা সবটা একসাথে, বা যদি সামগ্রিকভাবে কিছু আমি বলতে চাই যে সমগ্রভাবে আমি এটা বলতে পারি এই বিষয়টা সম্পর্কে, এরকম। আচ্ছা, অর্থটা অনেকটা এরকমই হয়। দেখো, শি ক্যান সিং, ডান্স,
পেইন্ট, ইন শর্ট শি ইজ ব্রিলিয়ান্ট। আমি যদি বলি যে আমি নাচতেও জানি, আমি গাইতেও জানি, আমি আঁকতেও জানি, তাহলে তুমি আমাকে কি বলবে? যে ম্যাডাম ইউ আর ব্রিলিয়ান্ট। তো এখানে সেটাই হয়েছে, ইন শর্ট শি ইজ ব্রিলিয়ান্ট, ইন শর্ট শি ইজ অলরাউন্ডার, শি ক্যান সিং, শি ক্যান ডান্স, শি ক্যান পেইন্ট, ইন শর্ট শি ইজ ব্রিলিয়ান্ট। এক কথায় সে হচ্ছে একজন খুবই মেধাবী। আচ্ছা, এখানে দেখো তার অনেকগুলো গুণাবলী আছে, এবং অনেকগুলো গুণাবলী আছে এই জন্য এতগুলো তো আমি লিখতে পারবো না। যদি আমি এক কথায় তাকে আমি মূল্যায়ন করতে চাই, এক কথায় তার সম্পর্কে আমি একটা উপসংহারে আসতে চাই, তো সেটা হবে শি ইজ ব্রিলিয়ান্ট। সে অনেক কিছু জানে, এত কিছু আমি বলবো না এখানে। এক কথায় আমি যদি তাকে বলতে চাই তাহলে আমি বলবো শি ইজ ব্রিলিয়ান্ট। ওকে, আচ্ছা, এখানে আরেকটা উদাহরণ দেয়া আছে, তোমরা একটু চাইলে লিখে নিতে পারো পজ দিয়ে দিয়ে। হি এস্টাবলিশড হসপিটাল, স্কুলস, শেল্টার হোম। টু সাম আপ, হি ওয়াজ দ্য ফাউন্ডার অফ দ্য টাউন। তার মানে একজন ব্যক্তির কথা এখানে বলেছে, সে হচ্ছে হসপিটাল স্থাপন করেছিলেন, স্কুল করেছিলেন, শেল্টার হোম আশ্রয়কেন্দ্র স্থাপন করেছিলেন। তাহলে বলা যায় টু সাম আপ, এক কথায় বলতে গেলে বা তার সম্পর্কে যদি সামগ্রিকভাবে আমি বলতে চাই, হি ওয়াজ দ্য ফাউন্ডার অফ দ্য টাউন, সে হচ্ছে এই শহরের হচ্ছে সে ভিত্তি স্থাপক। আচ্ছা, তারপর আসো আদার্স। এবার আসো আরও কি দুই একটা রুলস আছে, যেমন খুব ইন্টারেস্টিং, দেখো প্রথম রুলটা দেখো, টু মেনটেন দ্য কন্টিনিউটি অফ ডিসক্রিপশন উই ইউজ। তার মানে হচ্ছে কোনো গল্প বা কোনো বর্ণনার ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমরা কি কি কানেক্টর ব্যবহার করি, সেগুলো হচ্ছে যেমন অ্যাট ফার্স্ট, ফার্স্টলি, ফার্স্ট, অ্যাট দ্য বিগিনিং, সেকেন্ডলি, থার্ডলি, সেকেন্ড, থার্ড, ফোর্থলি, ফিফথলি, ইন দ্য মিডল, অ্যাট দ্য এন্ড, লাস্টলি, ফাইনালি, টু কনক্লুড, টু সাম আপ, এটসেট্রা। এই সবগুলো দিয়েই কিন্তু আমরা সাধারণত একটা গল্পের ধারাবাহিকতা বা একটা বর্ণনার ধারাবাহিকতা মেনটেন করি। উই মেনটেন দ্য continuity of a story or a event by these connectors. আচ্ছা, তাহলে দেখো এখানে আমি একটা ছোট্ট গল্প লিখেছি তোমাদের জন্য, যাতে তোমরা কানেক্টরগুলো বুঝতে পারো কিভাবে ব্যবহার হয়। যেমন অ্যাট ফার্স্ট এখানে আমি একজন লোকের কথা বলছি। অ্যাট ফার্স্ট হি উইল গো টু দ্য স্টেশন, প্রথমত সে স্টেশনে যাবে। সেকেন্ডলি হি উইল বাই বাস টিকিট, দ্বিতীয়ত সে হচ্ছে বাসের টিকিট কিনবে। আফটার হ্যাভিং সিট হি উইল মাস্ট ফিনিশ হিজ ব্রেকফাস্ট। তার মানে হয়তো সে বাড়ি থেকে ব্রেকফাস্ট করে যায়নি, বা সিট গ্রহণ করে বাসে সে তার ব্রেকফাস্ট কমপ্লিট করবে। ইন দ্য মিডল অফ দ্য জার্নি হি উইল টেক আ ন্যাপ। তার মানে তার যাত্রার মাঝামাঝি অবস্থায় সে ছোট্ট একটা ঘুম দিবে। ফাইনালি অ্যাট 1 PM হিজ জার্নি উইল বি ফিনিশড। এবং ফাইনালি যখন 1টা বাজবে তখন হচ্ছে তার যাত্রা সমাপ্ত হবে। তো এখানে দেখো একটা গল্প বলার জন্য আমি কিন্তু এই কানেক্টরগুলো ব্যবহার করেছি। ফার্স্টলি, সেকেন্ডলি, ফার্স্ট, সেকেন্ড, ইন দ্য মিডল, লাস্টলি, ফাইনালি, এই ওয়ার্ডগুলো কিন্তু আমি একটা গল্পের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমি লিখেছি। আচ্ছা, এটা কিন্তু এই নিয়মটা কিন্তু পরীক্ষায় খুব আসে, তোমরা কিন্তু এটা লিখো, এবার একটু বুঝে লিখবে। আচ্ছা দেখো, এবার দেখো আরেকটা নিয়ম আমি পড়াচ্ছি। টু গিভ এক্সাম্পল উইথ ইউজ, মানে কোনো উদাহরণ দিতে গেলে আমরা কি ধরনের কানেক্টরগুলো ব্যবহার করি? ফর এক্সাম্পল, অর, নেমলি, এটসেট্রা, এই কানেক্টরগুলো আমরা ব্যবহার করি। যেমন এখানে একটা উদাহরণ আমি দিয়েছি, দেয়ার আর মেনি কাইন্ডস অফ ডোমেস্টিক অ্যানিমেলস। ফর এক্সাম্পলও এখানে হতে পারে, নেমলিও হতে পারে, ডগ, ক্যাট, কাউ, এটসেট্রা। তার মানে হচ্ছে অনেক ধরনের গৃহপালিত প্রাণী আছে, যেমন তাদের নাম যদি বলি বা উদাহরণস্বরূপ আমি বলতে পারি কুকুর, বিড়াল, গরু, এটসেট্রা, তাদের কথা আমি বলতে পারি। দেখো এখানে উদাহরণ বলার জন্য, অনেকগুলো জিনিসের নাম বলার জন্য অনেকগুলো প্রাণীর নাম বলেছি বলে এখানে আমি ফর এক্সাম্পল, কারণ আমি কিন্তু সব প্রাণীদের নাম বলিনি, এখানে উদাহরণস্বরূপ আমি 2-3টা প্রাণীর নাম লিখেছি। আরও কিন্তু অনেকে অনেক ধরনের পশু পাখি পালন করে থাকে, যেমন অনেকে পাখি পালে, কেউ বানর পালে, কেউ সাপও পালে, ঠিক আছে?
তো এখন আমি তো সবার কথা লিখিনি, এক্সাম্পল হিসেবে উদাহরণস্বরূপ আমি কয়েকটা প্রাণীর নাম লিখেছি, এর জন্য আমি এখানে ফর এক্সাম্পল কথাটা ব্যবহার করেছি। এক্সাম্পল দেওয়ার জন্যই কিন্তু আমি ফর এক্সাম্পল কথাটা ব্যবহার করেছি। এবার আসো পরবর্তীতে, টু এক্সপ্রেস সিমিলারিটি। সিমিলারিটি মানে কি? কোনো কিছু একই রকম বা সমার্থকতা বোঝানোর জন্য আমরা কি ধরনের কানেক্টর ব্যবহার করি, যেমন অ্যাজ, সিমিলারলি, সেম ওয়ে এটসেট্রা, এগুলো আমরা ব্যবহার করি। যেমন উদাহরণ দিয়েই আমি, হি ফেলড লাস্ট ইয়ার, সিমিলারলি হি উইল ফেল অ্যাগেন। তার মানে সে গত বছরও ফেল করেছিল এবং একইভাবে সে তারই ধারাবাহিকতায় সে আবারও ফেল করবে। ঠিক আছে, তার মানে তার জন্য একটা ভবিষ্যৎবাণী করেই ফেললো, সে গত বছরও ফেল করেছে, একই রকমভাবে সে আগামীতেও ফেল করবে। আচ্ছা, তো এখানে দেখো সিমিলারলিটা কেন বোঝালাম, যেহেতু সে ফেল করেছে এবং সে তার ধারণা ভবিষ্যতেও ওই লোক আবারও ফেল করবে, তো একই ঘটনা তার সাথে ঘটতে যাচ্ছে, এর জন্য এখানে সিমিলারলি কথাটা আমি ব্যবহার করেছি। হ্যাঁ, তারপর দেখো হি ইজ অ্যাজ ক্লেভার অ্যাজ হিজ ফাদার, তার মানে সে তার বাবার মতো ধুরন্ধর বা তার বাবার মতো চালাক। ওকে, তার বাবার মতো বোঝাতে, তার বাবার মতো সে, তার বাবার সাথে তার একটা সিমিলারিটি বোঝাতে এখানে আমরা অ্যাজ কথাটা ব্যবহার করেছি। এবার আসো আমরা লাস্টে চলে যাই, একদমই কিছু রিলেটিভ প্রোনাউন, এটা আমরা আগেও বিভিন্ন জায়গায় এগুলো আমরা দেখেছি, যে রিলেটিভ প্রোনাউনগুলো কিন্তু আমরা কানেক্টর হিসাবে ব্যবহার করে থাকি, যেমন হু, হুইচ, হোয়াট, হোম, দ্যাট এটসেট্রা, এগুলো কিন্তু আমরা রিলেটিভ প্রোনাউনগুলো আমরা কানেক্টর হিসেবে অনেক জায়গায় ব্যবহার করে থাকি। যেমন এখানে কয়েকটা উদাহরণ আমি দিয়েছি, আই নো দ্য বয় হু কেম হিয়ার লাস্ট নাইট, তার মানে হচ্ছে আমি ওই ছেলেটাকে চিনি যে হচ্ছে গত রাতে এসেছিল। তো এখানে ওই ছেলেটাকে চিনে যে গত রাতে এসেছিল, সেজন্য এখানে হু ব্যবহার হয়েছিল যে বোঝাতে, যে বোঝাতে এখানে হু হয়েছে। দ্য পেন হুইচ ইউ ফাউন্ড ইয়েস্টারডে ইজ মাই সিস্টার্স, তার মানে যে কলমটা তুমি খুঁজে পেয়েছিলে সেটা আমার বোনের। তো এখানে হুইচ, যেটা, হুইচ বলতে এখানে যেটা বোঝাচ্ছে, তো এটাও একটা কানেক্টর। তো বন্ধুরা, শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই। আশা করি তোমাদের ক্লাসটা দিয়ে তোমরা উপকৃত হবে। স্টে সেফ, স্টে at home and keep your family also safe from this pandemic, and be happy always, and be kind to every creature of the world. So thank you, happy Ramadan, goodbye.